আমরা রাবাংলা থেকে যে বোরংয়ের দিকে যাচ্ছি, যে বোরংয়ে থাকবো। এই মুহূর্তে আছি টাইটানিক ভিউ পয়েন্টে। আমরা আগেও একটা ভিডিও করেছি সুন্দর আর একটা রাস্তা দিয়ে। এটা দেখে সত্যি প্রকৃতি কি অদ্ভুত তৈরি করে ফেলেছে জায়গাটা। একটা জাহাজের শেপ দিয়ে নিয়েছে, এখানে রেলিংটা দেওয়ার পরেই একটা সুন্দর ব্যাপার তৈরি হয়ে গেছে। নিচ দিয়ে নদী বয়ে যাচ্ছে এবং নিচ দিয়ে তো রঙ্গিত, নিশ্চয়ই রঙ্গিত নদী বয়ে গেছে। এই জায়গাটা বেশ চমৎকার লাগছে। দেখাই, নদী বয়ে যাচ্ছে, একটা টাইটানিক ভিউ পয়েন্ট এই জায়গাটার নাম দেওয়া আছে। চমৎকার এই সময় রোদ উঠেছে, আকাশে এত একটা সুন্দর আবহাওয়া। আজ দশমী। আমরা ওই রাস্তাটা দিয়ে অনেকটা চলে এসেছিলাম, তারপরে এসে এখানে আর একটা দিক দিয়েও এখানে আসা যায়। একদম দেখলে তাই মনে হবে যে টাইটানিক ভিউ পয়েন্ট। কথা চলে যাও ওইখানে। একদম নিচে ছোট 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 ঘরগুলো কি সুন্দর দেখাচ্ছে। নদীর শব্দ শোনা যাচ্ছে। এই জায়গাটি অনবদ্য, খুব সুন্দর। ওই যে কথা আর স্বস্তিকা দেখা একটু জুম করে। টাইটানিক ভিউ পয়েন্ট বোরং যাওয়ার পথে এটা আপনারা পাবেন। রাবাংলা থেকে বোরং। আমরা বোরংয়ে আজকে নাইট স্টে করবো। বোরং একটা সুন্দর গ্রাম, পশ্চিম সিকিমের একটা অসাধারণ গ্রাম। সেইখানে আমরা আজ রাতটা থাকবো এবং তারপর আমাদের কালকে পেলিং যাওয়া। চলুন।